Hello, dear job seekers, all primary English teacher, primary school teacher, and those who are going to sit for primary school teachers appointment examination will be benefited by this great video lessons. And today I'm gonna discuss about the syllabus and what are the topics you need to learn, you need to study before going to sit for primary school teachers appointment examination. And before going to start our today's lesson, I would like to invite you to subscribe this YouTube channel to be benefited for your every type of job examination, for your spoken English, for your weakness of basic English grammar. So let's get started. What is your today's topic? This is English syllabus for primary teachers, NEOC. I have made a fun here that I have mixed Bengali and English in my title. English syllabus for primary teachers, NEOC. Teachers appointment examination. Primary school teachers appointment examination is going to be held very soon. And there we have known that more than 32,000 teachers will be appointed by this examination. That's why this is biggest amount of candidates will be appointed by this examination. In my short life, I never heard like this circular of this huge number of candidates. That's why you can expect that you are going to get a certain job in primary education sector. That's why you will have to be prepared. You will have to be prepared before going to sit for this examination if you want to take your position first. So what is your duty is to learn your duty first. What is your topics you need to go through, you need to read carefully, you need to study carefully. So today I'll discuss about that. If I say in Bengali, because Bengali is the mother tongue of Bangladesh, and I am making this video lessons from Bangladesh, but the people of other countries can understand this video lesson and they can also learn something from this video lesson. That's why I will also use English language in my video. First, you will have to learn the topics of for your primary teachers appointment examination. Prathamik Vidyaloye Shohokari Shikshak Niyog Porikha je circular ti published hoyeche to sei khetre je bishoy gulo English ongsher jonno jante hobe ami amar arekti je YouTube channel royeche Job Helberry shekhane ami onno je বিষয়গুলো রয়েছে বিশেষ করে বাংলা জেনারেল নলেজ ম্যাথমেটিক্স সেগুলো নিয়ে আমি সেই চ্যানেলে আলোচনা করেছি এবং পরবর্তীতে আরও করব আর আমি এই চ্যানেলে মূলত ইংলিশ গ্রামার এবং ইংলিশ স্পোকেনের জন্য ভিডিও লেসন তৈরি করে থাকি তো সেজন্য আমি এখানে ইংলিশ অংশ নিয়ে আলোচনা করব তো ওই চ্যানেলে আমি আরও ডিটেলস আলোচনা করব যে মার্কস ডিস্ট্রিবিউশন কীরকম কোন বিষয়ে কত মার্কস থাকবে ইংলিশে কত থাকবে বাংলায় কত থাকবে ইংলিশে দ্যাট মিনস ম্যাথামেটিক্সে কত থাকবে জেনারেল নলেজ কত থাকবে সেগুলো সেখানে আলোচনা করবো আমি এখানে আজকে আলোচনা করব যে ইংলিশ অংশে কোন কোন টপিক্সগুলো পড়তে হবে আবার কোন কোন টপিক্সগুলো পড়লে সফল হওয়া যাবে কোন কোন টপিক্সগুলো না পড়লেও চলবে কোন কোন টপিক্সগুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়ে থাকে আমি সেগুলো ধারাবাহিকভাবে পর্যায়ক্রম আলোচনা করবো সেজন্য ভিডিও লেসনটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে হবে তাহলে ইউ উইল বি greatly benefited and you will be prepared for the examination. সেখানে আমি যে টপিকগুলো লিখেছি এই টপিকগুলোর মধ্য থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয় বিগত বছরের আমি প্রশ্ন একটু গবেষণা করে রিসার্চ করে দেখেছি যে এই দিজ আর দ্য টপিকস হুইচ আর ভেরি কমন ইন প্রাইমারি টিচার্স অ্যাপয়েন্টমেন্ট এক্সামিনেশন প্রাথমিক বিদ্যালয় শিক্ষক যে নিয়োগ পরীক্ষা সেখানে এই টপিকগুলো থেকে বেশি বেশি প্রশ্ন এসে থাকে তো এখানে সর্বপ্রথম যেটি রয়েছে সেটা হচ্ছে সেন্টেন্স এই সেন্টেন্স অংশ থেকে যে বিষয়গুলো পরীক্ষাতে আসে সেটি হচ্ছে যে সেন্টেন্স কত প্রকার কী কী যে রয়েছে সেখানে সেন্টেন্স আইডেন্টিফিকেশনটা বেশি পরীক্ষাতে আসে সাপোজ দেখা যায় যে থাকে একটি সেন্টেন্স যে এটি কী ধরনের সেন্টেন্স অ্যাসার্টিভ না ইন্টেগ্রেটিভ না ইম্পারেটিভ না অপটেটিভ সেটি এখান থেকে
বাছাই করতে হয় অপশন দেয় থাকে যেহেতু প্রাইমারি পরীক্ষাতে কিন্তু এমসিকিউ টাইপ কোশ্চেন হয় তো এমসিকিউ টাইপ কোশ্চেনে দেখা যায় অপশন থেকে বের করতে হবে যে উপরে যে সেন্টেন্সটি দেওয়া থাকবে সেটি কোন ধরনের সেন্টেন্স আবার এরকম পরীক্ষা থাকতে পারে যে নিচের কোন সেন্টেন্সটি হচ্ছে অপটেটিভ সেন্টেন্স হুইচ ওয়ান ইজ অপটেটিভ সেন্টেন্স অর হুইচ ওয়ান ইজ ইন্টারোগেটিভ সেন্টেন্স ফ্রম দ্য অল্টারনেটিভ অল্টারনেটিভস গিভেন বিলো যে নিচে যে বিকল্পগুলো দেওয়া রয়েছে সেগুলোর মধ্যে থেকে বের করতে হবে যে কোনটি ইন্টারোগেটিভ সেন্টেন্স কোনটি অ্যাসার্টিভ সেন্টেন্স সেগুলো এই ধরনের কোন সেন্টেন্স আসতে পারে তারপরে পরীক্ষায় আসতে পারে যে গঠন অনুসারে যে তিন ধরনের সেন্টেন্স রয়েছে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড পরীক্ষাতে আসতে পারে যে এই সেন্টেন্সটি নিচের কোন ধরনের সেন্টেন্স সাপোজ একটি সেন্টেন্স দেওয়া থাকলো দে আর গোয়িং টু স্কুল টেকিং দেয়ার বুকস এই সেন্টেন্সটি কী ধরনের সেন্টেন্স নিশ্চিত থেকে বের করতে হবে যেটি সিম্পল কমপ্লেক্স না কম্পাউন্ড তো এখন কোন সেন্টেন্স কীভাবে সহজে জানা যাবে সেগুলো নিয়ে আমি এই চ্যানেলে আলোচনা করেছি বেসিক গ্রামার নামে যে প্লে লিস্ট রয়েছে এইচএসসি গ্রামার নামে প্লে লিস্ট রয়েছে এসএসসি গ্রামার নামে যে প্লে লিস্ট রয়েছে সেখানে সেই ভিডিও লেসনগুলো রয়েছে তাছাড়া আমি এখানে যে টপিকগুলো লিখেছি এই টপিকগুলো নিয়ে আমি পরবর্তী ধারাবাহিকভাবে এই প্রাইমারি টিচার্স অ্যাপয়েন্টমেন্ট এক্সাম অথবা জব ইংলিশ নামে আমি একটি প্লে লিস্ট করবো সেই প্লে লিস্টে প্রত্যেকটি ভিডিও লেসন তোমরা পেয়ে যাবে সো আমি আশা করছি এই চ্যানেল থেকে যদি তোমরা কন্টিনিউয়াসলি পড়াশোনা করো এই চ্যানেলের হেল্প নিয়ে এই চ্যানেলের ভিডিও লেসনগুলো দেখে দেখে তাহলে ইংলিশের শতভাগ না হলেও বলতে পারি 95% প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে আই ক্যান অ্যাসিওর ইউ আমি নিশ্চিত করে বলতে পারি তারপরে এখন এই সেন্টেন্স থেকে তাহলে কী কী প্রশ্ন হতে পারে আমি যেটি বলেছি যে অর্থ অনুসারে পাঁচ প্রকার সেন্টেন্স রয়েছে সেই সেন্টেন্সগুলো বের করা নিয়ে প্রশ্ন হতে পারে সেন্টেন্সগুলো কোনটি কোন সেন্টেন্স তারপরে সেটি থাকতে পারে উপরে একটি সেন্টেন্স দেওয়া থাকতে পারে নিচের থেকে বের করতে হবে অথবা উপরে থাকতে পারে যে কোনটি অপটেটিভ সেন্টেন্স সে ধরনের থাকতে পারে এগুলো নিয়ে আমি বিস্তৃত পরবর্তী আলোচনা করব তারপরে হচ্ছে ভয়েস চেঞ্জ বলতে এটি একদম ষষ্ঠ শ্রেণী থেকে সাধারণত শিক্ষা জীবনে আমরা শিখে থাকি তারপরেও দেখা যায় অধিকাংশ শিক্ষার্থীরা এই ভয়েস চেঞ্জ ভালোভাবে সমাধান করতে পারে না তো এই চ্যানেলে ভয়েস চেঞ্জ নিয়ে অসংখ্য ভিডিও লেসন রয়েছে বেসিক অফ ভয়েস চেঞ্জ তারপরে কোন ভয়েস চেঞ্জগুলো কীভাবে করতে হবে কোন কোন সেন্টেন্সের ভয়েস চেঞ্জ হয় সেগুলো আমি বিস্তৃত আলোচনা করেছি সেখান থেকে দেখলে ভালোভাবে বুঝতে পারবে তো তারপরেও অনেকেই আমাকে প্রশ্ন করে থাকে যে এই বিষয়টি নিয়ে ভিডিও লেসন তৈরি করে দেন স্যার কিন্তু অনেকেই প্লে লিস্ট চ্যানেল থেকে বের করবে সেটি তোমরা পারো না তো প্লে লিস্ট বের করার জন্য প্রথমে চ্যানেলে যেতে হবে চ্যানেলে যাওয়ার পরে দেখা যাবে যে উপরে দেওয়া থাকবে হোম তারপরে ভিডিওস দেওয়া থাকবে এরপরেই দেওয়া থাকবে প্লে লিস্ট তো এই ভিডিওসের পরেই প্লে লিস্টে ক্লিক করলে দেখা যাবে সকল প্লে লিস্টগুলো পর্যায়ক্রমে এসে যাবে সেখান থেকে বের করে দেখলেই পাবে তারপরেও আমি এগুলো নিয়ে আলোচনা করব এখন ভয়েস চেঞ্জ কীভাবে পরীক্ষাতে আসে দেখা যায় অ্যাক্টিভ থেকে প্যাসিভ আসে আবার অথবা এরকম হতে পারে প্যাসিভ থেকে অ্যাক্টিভ আকারেও আসে সেজন্য ভালোভাবে শিখতে হবে অ্যাক্টিভ কীভাবে করতে হবে প্যাসিভ কীভাবে করতে হবে প্যাসিভ থেকে ভালো কীভাবে অ্যাক্টিভ করতে হয় সেই ভিডিও লেসনগুলো এই চ্যানেলে আসে তারপরেও আমি পরবর্তীতে আলোচনা করব এরপর আছে নারেশন এই নারেশন বিষয়টি আমাদের মাধ্যমিক বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত এই গ্রামারগুলো আমরা শিক্ষা জীবনে শিখে থাকি তো নারেশন আমরা জানি ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করতে হয় আবার কেউ কেউ বলে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করতে হয় আবার কখনও কখনও ইনডিরেক্ট থেকে ডিরেক্ট করতে বলা হয় জব এক্সামের ক্ষেত্রে এখন বিষয়টি হচ্ছে যদি আমি ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করতে পারি তাহলে আবার ইনডিরেক্ট থেকে ডিরেক্টও করাটা সহজ হয়ে যাবে তো এই সাধারণত জব এক্সামের ক্ষেত্রে শিক্ষা জীবনে আমরা শিখে থাকি প্যাসেজ নারেশন বাট ইন জব এক্সাম উই উইল হ্যাভ টু সলভ সেন্টেন্স টাইপ নারেশন সেন্টেন্স টাইপ নারেশন সমাধান করার জন্য কিছু স্ট্রাকচার রয়েছে সেই স্ট্রাকচারগুলো ভালোভাবে শিখতে পারলেই সেন্টেন্স টাইপ নারেশন খুব ইজিলি সমাধান করা যায় সেই বিষয়গুলো নিয়ে আমি এই চ্যানেলে এর আগে আলোচনা করেছি প্লে লিস্টটি তোমরা প্রত্যেকটি পেয়ে যাবে নারেশন নামে প্লে লিস্ট করা রয়েছে চ্যানেলে সেখান থেকে দেখলে পাবে তারপরেও যদি তুমি সেখান থেকে খুঁজতে না চাও তাহলে আমি যে আরেকটি প্লে লিস্ট তৈরি করবো জব ইংলিশ নামে সেই প্লে লিস্টও পেয়ে যাবে তো নারেশন অংশের থেকে যে বিষয়টি মনে রাখতে হবে যে অনেক সময় দেওয়া থাকে উপরে যে এই সেন্টেন্সটির ইনডিরেক্ট স্পিচ কোনটি তো নিচে অপশনে দেওয়া থাকে ইনডিরেক্ট স্পিচ সেখান থেকে বের করতে হবে সমাধান কিন্তু দেওয়া থাকে তারপরেও সেখান থেকে না জানা থাকলে সঠিক সমাধানটি বের করা যায় না কারণ খুব কাছাকাছি দেওয়া থাকে খুব একেবারে মনে হয় যেন প্রত্যেকটি সঠিক তারপরে ওখানে একেবারে শতভাগ সঠিক যেটি সেটি বের করে সলিউশন হিসেবে সিলেক্ট করতে হবে
তারপরে এরকম দেয়া থাকতে পারে যে হুইচ অন ইজ ইনডাইরেক্ট স্পিচ অফ দিস সেন্টেন্স, আবার থাকতে পারে হুইচ অন ইজ দ্য ডিরেক্ট স্পিচ অফ দিস সেন্টেন্স। এরকম একটা সেন্টেন্স দেওয়া থাকলে সেটা নিচের কোনটি ডিরেক্ট স্পিচ, নিচের কোনটি ইনডিরেক্ট স্পিচ, সেই বিষয়গুলো বের করতে বলা হয়। দেন আছে ভার্বস, ভার্বস এখানে ডিটেলস আলোচনা করতে হবে। তো এই চ্যানেলেও আমি ভার্বস নিয়ে ডিটেলস আলোচনা করেছি, নাউন নিয়ে ডিটেলস আলোচনা করেছি, প্রোনাউন নিয়ে আলোচনা করেছি আগে। যদি তারপরেও খুঁজে পেতে সমস্যা হয় আমি পরবর্তীতে আবার আলোচনা করব। তো ভার্বস এখানে আমরা জানি যে প্রিন্সিপাল ভার্বস রয়েছে, অক্সিলারি ভার্ব রয়েছে, ফাইনাইট ভার্ব রয়েছে, নন ফাইনাইট ভার্ব রয়েছে, ট্রান্সিটিভ ভার্ব রয়েছে, ইনট্রান্সিটিভ ভার্ব রয়েছে। তো পরীক্ষাতে এই ধরনের আসে, হুইচ অন ইজ দ্য ট্রান্সিটিভ ভার্ব, নিচের কোনটি ট্রান্সিটিভ ভার্ব, হুইচ অন ইজ দ্য ইনট্রান্সিটিভ ভার্ব, নিচের কোনটি ইনট্রান্সিটিভ ভার্বস। তারপরে পরীক্ষাতে এরকম থাকতে পারে যে আন্ডারলাইন করা থাকতে পারে একটি ভার্ব, যে হিয়ার দিস ভার্ব ইজ ড্যাশ, এই ভার্বটি কী ধরনের ভার্ব। পরীক্ষাতে অপশন নিচে দেওয়া থাকতে পারে ট্রান্সিটিভ, ইনট্রান্সিটিভ, তারপরে ফাইনাইট আর নন ফাইনাইট, এই ধরনের ভার্ব দেওয়া থাকবে। প্রিন্সিপাল আর অক্সিলারি, প্রাইমারি অক্সিলারি না মডাল অক্সিলারি, সে ধরনের থাকতে পারে। তো এই ভার্বস নিয়ে ডিটেলস আমি আলোচনা করব অবশ্যই সেই পরবর্তী ভিডিও লেসনগুলো পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন চালু করে রাখতে হবে। সাবস্ক্রাইব করলে কিন্তু হবে না, বেল বাটন চালু না করলে এই চ্যানেলের যে ভিডিও লেসনগুলো সেগুলো কিন্তু আমি যখন আপলোড করব সেগুলো নোটিফিকেশন তোমার কাছে পৌঁছাবে না, সেজন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আবার বেল বাটন চালু করে রাখতে হবে। তো এই হচ্ছে ভার্ব নিয়ে আলোচনা, যে ভার্বের একেবারে খুঁটিনাটি সব কিছু জানতে হবে। আমি এই চ্যানেলে প্রত্যেকটি ভিডিও লেসন নিয়ে, এখানে যতগুলো টপিক রয়েছে সকল টপিকের ভিডিও লেসন এই চ্যানেলে রয়েছে, কারণ এখানে বর্তমানে 345টিরও বেশি ভিডিও লেসন রয়েছে এই চ্যানেলে। তো তারপরেও প্রতিনিয়ত আমি এখানে ভিডিও লেসন আপলোড করে যাচ্ছি, যাতে যারা এই চ্যানেল সাবস্ক্রাইব করেছে এবং যারা পরবর্তীতে সাবস্ক্রাইব করবে অথবা যারা আমার শিক্ষার্থী রয়েছে তারা সকলে যাতে বেনিফিটেড হতে পারে। দেন হচ্ছে নাম্বার 5, পার্টস অফ স্পিচ। পার্টস অফ স্পিচ অংশ থেকে যে বিষয়গুলো পরীক্ষাতে আসে, ভার্বস যদিও পার্সপেসের মধ্যেই একটি পড়ে, কিন্তু ভার্বস হচ্ছে ইন ডিটেলস, ভার্বস হচ্ছে অনেক ভাস্ট একটি বিষয়। এই জন্য এই বিশাল বিষয়টিকে আমি আলাদাভাবে এখানে দেখেছি, কারণ ভার্বস নিয়ে অনেক বেশি আলোচনা করতে হয়, ভার্বস নিয়ে অনেক বেশি প্রশ্ন পরীক্ষাতে আসে। পার্সপেসিস থেকে পরীক্ষাতে আসতে পারে নাউন, হুইচ অন ইজ দ্য নাউন, নিচের কোন শব্দটি নাউন, আবার থাকতে পারে যে এই শব্দটি কোন পার্সপেসিস, নাউন, প্রোনাউন না অ্যাডজেক্টিভ, আবার থাকতে পারে হুইচ অন ইজ দ্য রিফ্লেক্সিভ প্রোনাউন, নিচের কোনটি রিফ্লেক্সিভ প্রোনাউন, হুইচ অন ইজ দ্য ইম্প্যাটিক প্রোনাউন, নিচের কোনটি ইম্প্যাটিক প্রোনাউন, সেটি বের করতে বলা হয়ে থাকে। তো এই পার্সপেসিস থেকে আবার আসতে পারে হুইচ অন ইজ দ্য কনজাংশন, হুইচ অন ইজ দ্য সাবঅর্ডিনেটিং কনজাংশন, এরকম থাকতে পারে। তবে সাধারণত কনজাংশন দিয়ে খুব বেশি প্রশ্ন আসে না, নাউন দিয়ে প্রশ্ন আসে, ভার্ব দিয়ে এবং যে প্রোনাউন দিয়ে পরীক্ষাতে বেশি প্রশ্ন আসে। আর প্রেপোজিশন দিয়ে পরীক্ষাতে, সেটা হচ্ছে ইউজ অফ প্রেপোজিশন, দ্যাট মিনস প্রেপোজিশন দিয়ে, সেটি আলাদা একটি চ্যাপ্টার রয়েছে। এখন এখানে আমি আরেকটি বিষয় লিখেছি যে এই পার্সপেসিসের মধ্যে, সেটি হচ্ছে পার্সপেসিস আমরা 8 প্রকার জানি, কিন্তু এই 8 প্রকারের মধ্যেই কিছু রয়েছে যেগুলো একেবারে অ্যাডভান্সড লেভেলের, সেগুলো নিয়ে একটু জানা থাকতে হবে। যেমন পার্টিসিপল, জিরেন্ড, ইনফিনিটিভ, ভার্বালস, নাউন রয়েছে, সেগুলো সম্পর্কে জানতে হবে। তো এই ভার্ব সম্পর্কে আমি আরেকটু কথা বলে থাকি, যেমন আমরা জানি কজিটিভ ভার্ব রয়েছে, ফ্যাক্টেটিভ ভার্ব রয়েছে, সেই ভার্বগুলো কিন্তু পরীক্ষাতে আসে, সেগুলো জানা থাকতে পারে। ঠিক এই ওই বিষয়গুলো হচ্ছে অ্যাডভান্সড লেভেলে, আমরা যেরকম জানি ফাইনাইট ভার্ব, নন ফাইনাইট ভার্ব, ট্রান্সিটিভ, ইনজেক্টিভ, এগুলো হচ্ছে সিম্পল, সবাই জানে। কিন্তু অ্যাডভান্সড লেভেলে যখন আসে ফ্যাক্টেটিভ ভার্ব, কজিটিভ ভার্ব, সেগুলো নিয়ে পরীক্ষাতে আসলে একটু ঝামেলা লেগে যায়। ঠিক সেরকমই পার্সপেসিসের মধ্যে আমরা যেমন নাউন, প্রোনাউন, প্রেপোজিশন, তারপরে হচ্ছে কনজাংশন, এগুলো খুব ইজিলি চিনতে পারি, কিন্তু এই যে পার্টিসিপল, জিরেন্ড, ইনফিনিটিভস, তারপর হচ্ছে ভার্বাল নাউন, এগুলো যদি পরীক্ষাতে আসে সেখানে একটু এগুলো চিনতে পারা বা আইডেন্টিফাই করতে একটু ঝামেলা লেগে যায়, সেজন্য এগুলো সম্পর্কে খুব ভালোভাবে জানতে হবে। এগুলো হচ্ছে একটি অ্যাডভান্স লেভেলে, দ্যাট মিনস আমাদের একটু মাথা খাটিয়ে, ব্রেন খাটিয়ে তারপরে সলিউশন করতে হয়। তো পার্টিসিপল আমরা জানি, পার্টিসিপল হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইনযুক্ত একটি ফর্ম, যেটি সাধারণত সেন্টেন্সে অ্যাডজেক্টিভ এবং নাউন, সরি, অ্যাডজেক্টিভ এবং ভার্বের কাজ করে, অ্যাডজেক্টিভ এবং ভার্বের কাজ করে হচ্ছে পার্টিসিপল। একই চেহারা রয়েছে জিরান্ডারও, কিন্তু এটি হচ্ছে একই সেন্টেন্সে একই সাথে নাউন এবং ভার্বের কাজ করে। এটি যেরকম নাউন এবং অ্যাডজেক্টিভের কাজ করে, ঠিক এটি হচ্ছে নাউন এবং ভার্বের কাজ করে, নাউন অ্যাডজেক্টিভ, এটি হচ্ছে নাউন এবং ভার্ব। ইনফিনিটিভস হচ্ছে টু সহ একটি ভার্বের প্রেজেন্ট ফর্ম, দ্যাট মিনস টু যুক্ত একটি ভার্বের প্রেজেন্ট ফর্ম, যখন সেন্টেন্সের মধ্যে নাউন এবং ভার্বের কাজ করে তখন সেটি হচ্ছে ইনফিনিটিভস। কিন্তু যদি সে ওখানে নাউন হিসেবে কাজ অনেক সময় নাও করতে পারে তখন সেটি অন্য প্রসঙ্গে চলে যায়, কিন্তু ইনফিনিটিভস হচ্ছে টু এর পরে ভার্বের বেস ফর্ম যদি বসে তখন সেটি ইনফিনিটিভ। ইনফিনিটিভ সেন্টেন্সের মধ্যে নাউনও হতে পারে আবার ভার্বের বেস ফর্মও হতে পারে। তো এই বিষয়টি সম্পর্কে ভালোভাবে জানা থাকতে হবে। আমি এই চ্যানেলে আলোচনা করেছি প্রত্যেকটি আলাদা আলাদা করে, তারপরেও পরবর্তীতে আবার আলোচনা করব। এখন আমি জাস্ট ধারণা দিয়ে যাচ্ছি যে কোন বিষয়গুলো সম্পর্কে শিখতে হবে এবং একটি আমি
বার্স আই ভিউ দিয়ে যাচ্ছি, প্রাথমিক ধারণা যে এই বিষয়গুলো আসলে জিনিসগুলো কি, আমি ডিপলি আলোচনা করছি না। তারপর আছে নাম্বার সিক্স, ইউজ অফ প্রিপোজিশন ফ্রেজেস অ্যান্ড ইডিয়মস, এই বিষয়টি সম্পর্কে জানতে হবে। প্রিপোজিশনের মধ্যে সিম্পল প্রিপোজিশন, তারপরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, যে বিষয়গুলো আমরা মাধ্যমিক লেভেলে শিখেছি। সিম্পল প্রিপোজিশন যেমন অল্প সময় বোঝাতে অ্যাট বসে, বড় বেশি সময় বোঝালে ইন বসে, এরকম আমরা শিখেছি, এগুলোকে বলা হয় সিম্পল প্রিপোজিশন। কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেমন হচ্ছে লুক আফটার, দেখাশোনা করা, টেক কেয়ার অফ, যত্ন নেওয়া, এখানে যেমন টেক কেয়ার এরপরে অফ বলবে, ঠিক সেরকম হাং যেমন ওটাকে আমরা কী বলি যে যখন কোন লুক আফটার, লুক ইন টু, লুক আপ এরকম রয়েছে, যেমন ডাই বাই, ডাই ফর, ডাই ফ্রম, ডাই অফ, এই যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো রয়েছে এগুলো সম্পর্কে জানতে হবে। সাধারণত দেখা যায় যে মাধ্যমিক লেভেলের যে গ্রামার বইগুলো রয়েছে সেগুলো থেকেই সাধারণত এগুলো বেশি কমন পড়ে থাকে। তারপরেও আমি এই চ্যানেলে এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নিয়ে কতগুলো ভিডিও লেসন দিয়েছি, যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো পড়লেই সেখান থেকেই সকল পরীক্ষাতে কমন পেয়ে যাবে, বিগত বছর কমন পড়েছে ইনশাল্লাহ। তারপরেও পরবর্তীতে আবার এগুলো নিয়ে আলোচনা করবো। এরপরে হচ্ছে ফ্রেজেস অ্যান্ড ইডিয়মস, ফ্রেজেস অ্যান্ড ইডিয়মস বলতে আমরা বুঝি যেমন বাগধারা যে আমরা পড়ে থাকি সেগুলো ওই ধরনের কিছু শব্দ থাকে, যেমন বাই ফিটস অ্যান্ড এস্টার্স, দ্রুত গতিতে। তারপর আছে অ্যাট স্টেক, কিং কর্তব্য বিমূল, এই যে কিছু ফ্রেজেস রয়েছে বা ইডিয়মস রয়েছে এগুলো পরীক্ষাতে আসে, তবে এগুলোর সংখ্যা খুবই কম, এগুলো পরীক্ষাতে কম আসে। তো এগুলো দিজ আর ভেরি লিজল ইন নাম্বার ইন দ্য কোয়েশ্চেন। তো এই তবে বেশি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এই অংশটুকু ভালোভাবে শিখতে হবে। দেন নাম্বার সেভেন হচ্ছে ট্রান্সলেশন, এই ট্রান্সলেশন বিষয়টি পরীক্ষাতে আসবেই, এটি থাকবেই ট্রান্সলেশন। এটি হচ্ছে ট্রান্সলেট দ্য সেন্টেন্স ফ্রম বেঙ্গলি টু ইংলিশ অর ফ্রম ইংলিশ টু বেঙ্গলি, বাংলা থেকে ইংলিশে করা অথবা ইংলিশ থেকে বাংলায় করা, উভয়ভাবেই পরীক্ষাতে আসতে পারে। ট্রান্সলেশন অংশ বিষয় হচ্ছে আমি এই চ্যানেলে যে ট্রান্সলেশন নামে একটি প্লেলিস্ট করা রয়েছে সেখানে যে ট্রান্সলেশনগুলো রয়েছে সেগুলো ভালোভাবে শিখতে হবে। এবং 20 দিনে ইংরেজি শিক্ষা নামে প্লেলিস্ট রয়েছে, সেখানে কিছু ট্রান্সলেশন রয়েছে। তাছাড়া ফ্রি হ্যান্ড রাইটিং নামে আরেকটি প্লেলিস্ট রয়েছে, সেখানেও অসংখ্য ট্রান্সলেশন রয়েছে, সেই ট্রান্সলেশনগুলো শিখলে আশা করি ইউ উইল গেট কমন ইন ইউর এক্সামিনেশন। দেন নাম্বার সেভেন, সেন্টেন্স কারেকশন, হুইচ ইজ ভেরি ইম্পর্টেন্ট, এই সেন্টেন্স কারেকশন পরীক্ষাতে আসে। সেন্টেন্স কারেকশন অংশে যে বিষয়গুলো আসে সেগুলো হচ্ছে ভার্বের কারেকশন, তারপর হচ্ছে প্রিপোজিশনের কারেকশন পরীক্ষাতে থাকে, দেখা যায় প্রিপোজিশন যদি হওয়ার কথা সেটি না থাকলে সেটি ভুল, তারপর হচ্ছে আর্টিকেলের কারেকশন, আর্টিকেলস, এছাড়া যে নাম্বার জেন্ডারের কারেকশন থাকতে পারে, নাম্বার জেন্ডার, এ ধরনের যে কারেকশনগুলো রয়েছে সেই সেন্টেন্স কারেকশন অংশে এগুলো এসে থাকে। আবার দেখা যায় যে বলা থাকে ফাইন্ড আউট দ্য কারেক্ট সেন্টেন্স ফ্রম দ্য অল্টারনেটিভস, নিচে যে সেন্টেন্সগুলো রয়েছে সেখান থেকে সঠিক সেন্টেন্সটি বের করো, সেক্ষেত্রে এই বিষয়গুলো জানতে হবে যে একটি সেন্টেন্সের পরিপূর্ণ স্ট্রাকচার কী। নিচের যে সেন্টেন্সগুলো থাকবে সেই সেন্টেন্সগুলো প্রথমে আমরা দেখবো যে সেন্টেন্স গঠন অনুসারে রয়েছে তিন প্রকার এবং অর্থ অনুসারে রয়েছে পাঁচ প্রকার, এর মধ্যে কোন সেন্টেন্সটি কোন ধরনের রয়েছে। যদি একই ধরনের সবগুলো সেন্টেন্স থাকে সেক্ষেত্রে আমরা তারপরে দেখবো যে নাম্বার জেন্ডারের সঠিক রয়েছে কিনা, ভার্বের প্রয়োগ সঠিক রয়েছে কিনা, আর্টিকেলের ব্যবহার ঠিকভাবে আছে কিনা, প্রিপোজিশনের ব্যবহার ঠিকভাবে হয়েছে না, তখনই আমরা সেন্টেন্স কারেক্ট কিনে সেটি ফাইন্ড আউট করতে পারবো। তো সেন্টেন্স কারেকশন অংশে এই সকল বিষয়গুলো সম্পর্কে জানতে হবে যে এই জায়গাতে সেন্টেন্স কারেকশনের মধ্যে ভুল থাকে, এই জায়গাগুলোকে আমরা ফোকাস করলে আমরা একটি সেন্টেন্সকে কারেক্ট হিসেবে ইউজ করতে পারি। মূল কথা হচ্ছে সেন্টেন্স যে রয়েছে অর্থনীতির পাঁচ প্রকার, সেই পাঁচ প্রকার সেন্টেন্সের যখন আমরা গঠন ভালোভাবে জানবো তখন আমি বুঝতে পারবো যে এই সেন্টেন্সটি এখানে কারেক্ট না ইনকারেক্ট। আবার গঠন অনুসারে যে তিন প্রকার রয়েছে, অর্থ অনুসারে পাঁচ প্রকার, গঠন অনুসারে তিন প্রকার, সেই প্রত্যেকটি সেন্টেন্সের গঠন জানতে হবে ভালোভাবে। দেন হচ্ছে আরেকটি সবচেয়ে আলোচিত বিষয়, সেটি হচ্ছে রাইট ফর্মস অফ ভার্ব, ভার্বের সঠিক প্রয়োগ। এখন এই রাইট ফর্মস অফ ভার্ব এই বিষয়টি সেন্টেন্স কারেকশন অংশেও আসে, অনেক সময় শূন্যস্থান, ফিল ইন দ্য ব্যাক গ্যাপস, ফিল ইন দ্য ব্লাঙ্কস, এই এই টাইপেরও আসে। মোট কথা হচ্ছে রাইট ফর্মস অফ ভার্ব আসবেই, মাস্ট, ইউ উইল হ্যাভ টু get and you will have to find and you must find this type of questions of right forms of verb in your examination. এই রাইট ফর্ম অফ ভার্ব অংশ বা রাইট ফর্মস অফ ভার্ব নিয়ে মনে হয় যে এই চ্যানেলে 10টিরও বেশি ভিডিও লেসন রয়েছে এবং আমি একদম বেসিক লেভেল থেকে শুরু করে অ্যাডভান্সড লেভেল পর্যন্ত আলোচনা করেছি। সেখান থেকে দেখলে বুঝতে পারবে যে
কত সহজে এই বিষয়টি সমাধান করা যায়। তারপরেও আমি আবার আলোচনা করব, সেই জন্য অবশ্যই চ্যানেলের সাথে সর্বদা থাকবে। তারপরে হচ্ছে যে বিষয়টি জানতে হবে, নাম্বার 10, নাম্বার জেন্ডার। এই নাম্বার জেন্ডার আমরা প্রাইমারি লাইফ থেকেই শিখে আসছি, 4-5 থেকে আমাদের শিক্ষকরা শিখিয়ে থাকেন নাম্বার জেন্ডার, সিঙ্গুলার প্লুরাল, ম্যাসকুলিন ফেমিনিন এবং যে নিউট্রাল জেন্ডার এগুলো রয়েছে। তবে ম্যাসকুলিন ফেমিনিন এই দুটো জিনিস জানলেই মোটামুটি চলবে। আর হচ্ছে নাম্বার সিঙ্গুলার অ্যান্ড প্লুরাল এটি জানতে হবে, এর সাথে আর জানতে হবে সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস। সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস এটি আসলে জানার কোনো শেষ নেই, সমার্থক এবং বিপরীত শব্দ এগুলো হচ্ছে ভোকাবুলারি। ইউ উইল হ্যাভ টু বি এনরিচড ইন ইয়োর ভোকাবস, যত বেশি শব্দ ভাণ্ডার থাকবে তত ভালোভাবে এটি সমাধান করা যাবে। এই জন্য এটি আসলে অনেক বেশি প্র্যাকটিস করা ছাড়া এই অংশে ভালো করার তত বেশি সুযোগ থাকে না। তবে এখানে কমন ওয়ার্ডস, ইউ উইল ফাইন্ড কমন ওয়ার্ডস, ডেইলি ইউজড ইংলিশ ওয়ার্ডস ইন সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস। এখানে খুব বেশি একেবারে আকাশ কুসুম কল্পনা করার মতো কোনো শব্দ থাকে না, ইজি ইজি শব্দই থাকে। সেজন্য এটি হচ্ছে একটি আশার বিষয় যে পারার সম্ভাবনা বেশি থাকে। দেন নাম্বার 11 হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। এটিকে আমরা বলে থাকি যে এক কথায় প্রকাশ। বাংলা ব্যাকরণে রয়েছে এক কথায় প্রকাশ, রাইট দ্য মিনিং ইন আ ওয়ার্ড অফ এনি ফ্রেজ অর এনি ক্লোজ। দেখা যায় যে বার্ডস আই ভিউ, তাহলে এটি হচ্ছে হালকাভাবে পড়া বা একবার চোখ বুলানো। তাহলে এটি এক কথায় যখন প্রকাশ করব, যেমন আমরা বাংলা ব্যাকরণে পড়ে থাকি যে যে আকাশে উড়ে বেড়ায় যে খেচর, দ্য বার্ড হুইচ ফ্লাইস ইন দ্য স্কাই ইজ কল্ড খেচর। তাহলে ঠিক সেরকম ইংলিশেও কীরকম এরকম কিছু ফ্রেজ রয়েছে যেগুলোর অর্থ একটি শব্দে লিখতে হবে, সেগুলোকেই বলা হয় ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। এটাও মূলত এই কিছু শব্দ রয়েছে কমন, বিগত সালে সবসময় একই পরীক্ষা এগুলোই আসে, সেখান থেকে শিখলে মোটামুটি কমন পাওয়া যাবে। তারপর হচ্ছে স্পেলিং বানান, এবং রয়েছে ওয়ার্ড মিনিং। এই ওয়ার্ড মিনিং এবং ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন মোটামুটি কাছাকাছি। ওয়ার্ড মিনিং দেখা যায় এই পরীক্ষাতে আসে ইংলিশ টু ইংলিশ। আমি যদি বলি যে লার্নের উইচ ওয়ান ইজ দ্য মিনিং অফ লার্ন শব্দের মিনিং নিচের কোনটি, সবগুলো অপশনে চারটি অপশন দেওয়া থাকবে ইন ইংলিশ, ইংলিশে দেওয়া থাকবে প্রত্যেকটি ওয়ার্ড মিনিং। এই জন্য যারা ভালোভাবে এই অংশে ভালো করতে চাইলে অবশ্যই ইউ উইল হ্যাভ টু হ্যাভ এ ডিকশনারি হুইচ দ্য ওয়ার্ডস ওর ওয়ার্ড মিনিং অফ দ্য ওয়ার্ডস উইল বি ইংলিশ টু ইংলিশ, প্রত্যেকটি ওয়ার্ডের অর্থ থাকবে ইংলিশ থেকে ইংলিশে। এইভাবে শিখলে এই ওয়ার্ড মিনিং অংশ একটু ভালো করা যেতে পারে। আর স্পেলিং হচ্ছে এখানে বানান, দেখা গেলো আমি যদি এরকম বলি সুনামি, তাহলে টি সুনামি, তারপরে হচ্ছে মিথ্যা তুমি 10টা পেপারে, লাই ইউটিনেন্ট, দ্যাট মিনস লেফটেন্যান্ট, ঠিক সেরকম রয়েছে সামারি। তারপরে এই ধরনের কিছু শব্দ রয়েছে কমন, সেই কমন শব্দগুলো এখানে আসে। প্রাইমারি যে শিক্ষক নিয়োগ পরীক্ষাতে অনেক বেশি ডিফিকাল্ট কিছু আসে না, খুব ইজি ইজি বিষয়গুলো আসে, সেজন্য বেশি চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। দেন হচ্ছে নাম্বার 12, ইংলিশ লিটারেচার। ইংলিশ লিটারেচার থেকে পূর্বের দিকে খুব বেশি প্রশ্ন আসতো না, রিসেন্টলি ইউ উইল গেট সেভারাল কোয়েশ্চেন্স ইন ইংলিশ লিটারেচার, ফ্রম ইংলিশ লিটারেচার ইউ উইল গেট মোর দেন ওয়ান অর টু কোয়েশ্চেন্স, একটি বা দুটি থাকতে পারে। তবে এখানে যে বিষয়গুলো পরীক্ষাতে আসে সেটি হচ্ছে যে এই নভেলটি কার, এই ড্রামাটি কোন রাইটারের, তারপরে হচ্ছে হুইচ রাইটার হ্যাজ রিটেন দিস নভেল, কে এই নভেলটি লিখেছে। আবার পরীক্ষাতে থাকতে পারে কোনো একটা কবিতার লাইন। তবে এ যাবত আমি যে বিগত সালের প্রশ্নগুলো দেখে যেটি বুঝেছি সেটি হচ্ছে সাধারণত যেটি পরীক্ষাতে থাকে সেটি হচ্ছে যে রাইটারদের যে কবিতাগুলো, এই কবিতাটি কোন রাইটারের, এই ধরনের সাধারণত প্রশ্নগুলো বেশি এসে থাকে। এখন আমি যে প্রথমে যে বলেছিলাম যে কোন টপিকগুলো পড়লে বেশি কমন পাওয়া যাবে সেটি আমি এখন বলবো। এটি ছিল আমার হিডেন ট্রিক্স, বা এটি হচ্ছে আমার লাস্ট সাজেশন ফর ইউ। তো এখান থেকে যে বিষয়গুলো অবশ্যই পড়তে হবে সেটি হচ্ছে সেন্টেন্স অংশটি পড়তে হবে, ভয়েস অংশটি পড়তে হবে, ন্যারেশন এবং ভার্বস অংশ পড়তে হবে, পার্টস অফ স্পিচ এবং জিরান্ট, এটি থেকে পড়লে সহজে পারবে, এই জন্য এটা পড়তে হবে। এরপরে ট্রান্সলেশন অংশটি থেকে পরীক্ষাতে আসবে, এটিও পারবে। এরপর হচ্ছে এই যে সেন্টেন্স কারেকশন আর রাইট ফ্রম ভার্বস, এই অংশ থেকে পড়লেও পারা যাবে। আর হচ্ছে নাম্বার জেন্ডার, এই অংশ থেকে পড়ে পারবে বা এখান থেকে আসবেই পরীক্ষাতে।
এখান থেকে মোটামুটি কম পড়েও কমন ফালানো যাবে তো এর পাশাপাশি আর যে অংশ থেকে পড়লে কাজে আসতে পারে সেটি হচ্ছে প্রিপজিশন এই প্রিপজিশন অংশ থেকে প্রশ্ন হবেই তো এই যে 10টি টপিক রয়েছে এই 10টি টপিক থেকে পড়লে আর ইংলিশ লিটারেচার অংশ থেকে যদি কারো ভালোভাবে যদি যে ইংলিশ লিটারেচারের স্টুডেন্ট হলে সে এখান থেকে জেলেই পারবে তবে যদি দেখা যায় এরকম হয় যে ইংলিশ লিটারেচারের কোশ্চেনগুলো দিয়ে বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে সেখান থেকে সলিউশন করলেও কিছু এখানে প্রশ্ন কমন পাওয়া যাবে তো এই যে আমি 10টি এখানে টপিক নিয়ে বলেছি যে এই 10টি টপিক পড়লে অবশ্যই পাস মার্কসের থেকে আরও বেশি দ্যাট মিন্স 80% মার্কস এখান থেকে উইল গেট আফটার গোয়িং থ্রু দিস 10 টপিক্স হুইচ আই হ্যাভ ডিসকাসড টুডে এবং আরেকটি বিষয় বলবো সেটি হচ্ছে যে সলভ BCS question, BCS questions, again and again. এটি হচ্ছে আরেকটি সাজেশন এই প্রাইমারি এডুকেশন হোক অন্য যে কোনো পরীক্ষার নিয়োগ পরীক্ষার ক্ষেত্রেই হোক বিগত বছরে BCS পরীক্ষার প্রশ্নগুলো বারবার সলভ করলে সেখান থেকে অনেক প্রশ্ন এই এক্সামগুলোতে কমন পাওয়া যাবে এটি হচ্ছে আরেকটি সাজেশন তো আমার এখানে সর্বশেষ যে দুটো সাজেশন আমি বলতে চেয়েছিলাম সেটি হচ্ছে একটি হচ্ছে কোন কোন টপিকগুলো ভালোভাবে শিখতে হবে আরেকটি হচ্ছে এই BCS এর পরীক্ষার বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করলে সেখান থেকে তোমরা প্রশ্ন কমন পাবে আই ক্যান মেক ইউ অ্যাসিওর এটি নিশ্চিত করে আমি বলতে পারি যে এই আমার এই সাজেশন দুটো ফলো করলে অবশ্যই ইংলিশ অংশে কোনো শিক্ষার্থী খারাপ করবে না আর ইংলিশ অংশ ভালো না করতে পারলে কিন্তু চাকরি পরীক্ষায় টিকে থাকা কখনোই সম্ভব নয় বিকজ ইংলিশ ইজ আ মাস্ট ইন এভরি সেক্টর অফ ইয়ার জব এক্সামিনেশন দ্যাটস ওয়াই ইংলিশ ইজ দ্য মেইন স্টেয়ার্স টু গো আপ উপরে ওঠার জন্য প্রধান সিঁড়ি হচ্ছে ইংলিশ ইউ হ্যাভ নো অল্টারনেটিভ উইদাউট ইংলিশ ইংলিশ ছাড়া কোনো বিকল্প নেই অ্যান্ড ইউ হ্যাভ গেইনড টু ইম্পর্টেন্ট পয়েন্ট which topics you will have to study, you will have to have learned. And what is our second suggestion? You will have to solve the previous questions of BCS examination. So today, I hope that you will always be learning English grammars and English spoken English by this YouTube channel. Today, I don't like to take any more time. I wish you bright future. Thanks for watching. Thanks to all.